আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া মিনান নাসি মান يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين। আমার ভাইরা, আপনাদেরকে আমি বলতে চাই, গান বাজনা আমাদের সমাজে আছে না নাই? কম না বেশি? এই গান বাজনা বর্তমান সময়ে তরুণ প্রজন্মের কাছে একটা অতি পরিচিত নাম, যদি বলেন ঠিক কিনা। আমাদের সময়ের জীবনের দিনের অধিকাংশ সময় অনেকের কাটে এই গান বাজনার সাথে, জোরে বলেন ঠিক কিনা। অনেকে গান বাজনা শোনা নিজের জন্য বৈধ করে দিয়েছে, আছে না নাই? আমার বাবাজিরা, অথচ বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়াল মাইসারা ওয়াল কুবার। শোনো শোনো ও আমার উম্মতেরা, তোমাদের জন্য মদ পান করা, জুয়া খেলা, ঢোল তাবলা বাজানো, গান বাজনা করা আল্লাহ পাক রব্বুল আলামিন চিরদিনের জন্য হারাম করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, এই গান বাজনা মানুষের অন্তরে নিফাকি সৃষ্টি করে, জোরে বলেন ঠিক কিনা। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, গান বাজনা মানুষের অন্তরে মুনাফিকি সৃষ্টি করে। কামা ইউমবিতুল মাই যারআ, যেমন ভাবে পানি ফসল উৎপন্ন করে। আমার ভাইরা দেখবেন, গান বাজনা শুনলে মানুষের ঈমান কিন্তু বাড়ে না, মানুষের ঈমান কিন্তু নষ্ট হয়। জোরে বলেন ঠিক কিনা। আমার বাজানদের এই বাংলাদেশে অনেক ব্যান্ড শিল্পী আছে, নাচ এবং গান করার জন্য নাম করা অনেক শিল্পী আছে, আশিপাশে বিভিন্ন ধরনের মানুষ আছে, আছে না নাই? আজ পর্যন্ত শুনছেন আসিফের গান শুনে, মুমতাজের গান শুনে কেউ আল্লাহর ওলি হইছে? প্রমাণ আছে কোন? অথচ লক্ষ কোটি কোটি প্রমাণ আছে এই কোরআনের মাহফিলে এসে অনেক যুবকের জীবন পরিবর্তন হয়ে যাচ্ছে না নাই? অনেক মানুষের ঈমান বৃদ্ধি পেয়ে যায়, সুদখোর সুদ খাওয়া ছেড়ে দেয়, জিনাকারী জিনাকারা ছেড়ে দেয়। জোরে বলেন আছে না না? আমার ভাইরা, বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের জন্য বলেন, লা তাবিউল কিয়ানাতি ওয়ালা তাশতারুহুন্না ওয়ালা তা'লামুহুন্না। ও আমার উম্মতেরা, খবরদার খবরদার, তোমরা গান বাজনা করবে না, গান বাজনা করার জন্য নায়ক নায়িকাদের, গায়ক গায়িকাদের ক্রয় করবে না, এবং মেয়েদেরকে গান শিখাবে না। কথাটা কার? আমার বাজানটা ভালো করে বুঝবেন। এই গান বাজনা মানুষের অন্তর আজকে নষ্ট করে দিচ্ছে। যারা আপনারা খবর পত্রিকায় দেখেন, যে সমস্ত মানুষগুলো আজকে দর্শন করতেছে, এরা কি কোরআন পড়ে দর্শন করে? জোরে বলেন, কোরআন পড়ে দর্শন করে? এদের ব্যাকগ্রাউন্ড তলাশ করে দেখবেন, মানুষের অন্তরে নিফাকি সৃষ্টি করে, তারপর ওরা জিনার কাজে লিপ্ত হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা। আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গান শুনলে কি আযাব হবে, কি শাস্তি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন সূরা লোকমানের ভিতরে। আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযহা হুজুয়া। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের ভিতরে এক শ্রেণীর লোক আছে
যারা মানুষকে গোমরাহ করার জন্য, আল্লাহর পথ থেকে ফিরিয়ে নেওয়ার জন্য, আল্লাহর দিন থেকে ফিরিয়ে নেওয়ার জন্য অশ্লীল গান বাজনার আয়োজন করে এবং ঠাট্টা বিদ্রুপ করে, আমার আল্লাহ বলেন উলাইকা লাহুম আযাবুম মুহিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। চিৎকার দিয়ে বলুন কথাটা কার? আমার ভাইরা ভালো করে বুঝবেন, আজকে কোরআনের মাহফিলে করতে গেলে পাতিনিতা থেকে শুরু করে এমপি পর্যন্ত মানুষের কাছে যাওয়া লাগে অনুমতির জন্য, আছে না? আর পক্ষান্তরে তাকিয়ে দেখেন, যদি আপনি মনে করেন কোন জায়গায় মমতাজ আসবে, আসিফ আকবর আসবে, ওই সমস্ত অনুষ্ঠান করার জন্য কোনো অনুমতির প্রয়োজন হয় না। জোরে বলেন ঠিক কিনা? আরো ভালো করে বুঝবেন, এই ৯২ ভাগ মুসলমানের দেশে আমার ভাইয়েরা সোনু নিগম নামে একজন শিল্পী কয়েকদিন আগে ভারতের একটা সংগীত অনুষ্ঠানে সে বলেছিল ফজরে আজানটা বন্ধ করে দেওয়া হোক, এই আজানের জন্য আমার ঘুমে ব্যাঘাত ঘটে। আজকে মুসলমানের দেশে ওই সোনু নিগমকে এনে বিপিএল খেলা উদ্বোধন করা হয়। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা ভালো করে বুঝবেন, ঢাকা হচ্ছে মসজিদের শহর। কিসের শহর? যখন ইশার আজান হচ্ছে প্রত্যেকটা মসজিদের মিনার থেকে আজানের ধ্বনিতে ঢাকা শহর, গোটা ঢাকা শহর প্রকম্পিত হচ্ছিল। ওই সময় আজানের শব্দ ওরা শোনে না, আজানের উত্তর পর্যন্ত দেয় না, না দিয়ে ওরা ক্যাটরিনা দিয়ে তারা এবং সালমান খানকে দিয়ে অশ্লীল গান এবং বাজনার মাধ্যমে বিপিএল খেলা উদ্বোধন করেছে। বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের আপনাদের কাছে আমার প্রশ্ন, এই ৯২ ভাগ মুসলমানের দেশে যখন এই কোরআনে কারিম আমাদের কাছে আসে না নাই? আমার ভাইয়েরা এই দেশের সকালটা শুরু হয় আজানের মাধ্যমে দিয়ে, এই দেশের রাতটা শুরু হয় আজানের মধ্য দিয়ে। সুতরাং এই ৯২ ভাগ মুসলমানের দেশে কেন বিপিএল খেলা গানকে উদ্বোধন হবে? জোরে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার উচিত ছিল এই খেলাগুলো আমার ভাইয়েরা উদ্বোধন করার সময় কোরআনে কারিম তেলাওয়াত করা দরকার ছিল। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা ইসলামে খেলা কিন্তু হারাম নয়, ইসলামে হচ্ছে অশ্লীলতা হারাম আর জুয়া হারাম। আপনার খেলার ভিতরে যদি জুয়া থাকে, অশ্লীলতা থাকে, তাহলে ওটা হারাম করে দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এটা হচ্ছে হারাম। বিশ্বনবী রাহমাতুল্লাহ আলামিন বাচ্চাদেরকে বলেছে যে তোমরা বাচ্চাদেরকে তীর নিক্ষেপ করা শিখাও, সাঁতার শিখাও, তোমরা ঘোড়া দৌড় শিখাও। এটা বিশ্বনবীর হাদিস। জোরে বলেন ঠিক কিনা? ইসলামে খেলা কিন্তু হারাম না, ইসলামে অশ্লীলতা হারাম, ইসলামে জুয়া হারাম। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা কিন্তু আমাদের লজ্জার সাথে বলতে হয়, মুসলমানের দেশে বিপিএল খেলা শুরু হয় একজন নাস্তিককে দিয়ে। কাকে দিয়ে? নাস্তিককে দিয়ে। আমরা সরকার বাহাদুরকে বলবো, এই মুসলমানের দেশে যদি কোনো অনুষ্ঠান করতে হয়, মুসলমানদের সাথে যদি থাকতে হয়, মুসলমানদের ভোট যদি নিতে হয়, তাহলে মুসলমানদের সংবিধান কোরআনে কারিম দিয়ে অনুষ্ঠান শুরু করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আমার এই মতের সাথে কে কে একমত? দুহাত উঁচু করে আল্লাহকে দেখেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামা।